আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে যে সেটটি রয়েছে এটা স্যামসাংয়ের A50। এই সেটটি ওই ওপেন হওয়ার সাথে সাথেই রিস্টার্ট করতো, আর রিস্টার্ট করার কারণে আমরা কাস্টমার আমাদের কাছে সেটটি নিয়ে আসছে। আমরা আজকে এর সিপিইউ থেকে প্রবলেম, এই সমস্যাগুলো বেশিরভাগই সিপিইউ থেকে প্রবলেম হয়ে থাকে। তো আমরা আজকে সিপিইউটি চেঞ্জ করব, আর কিভাবে চেঞ্জ করি তা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এখন এই সেটটি সম্পূর্ণরূপে ওকে হয়েছে এবং সেটটি চলতেছে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে সেটটাকে খুলে একটু দেখাচ্ছি। এই সেটটাকে খোলা হচ্ছে। অবশ্য আমরা এর আগেই কাজটি সম্পূর্ণ করেছি। তো কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো সেটটি আমরা কিভাবে এই কাজটি করেছি। এটা হলো স্যামসাং A50। A50-র এই সেটটি ডাবল ডেকারের হয়ে থাকে, অর্থাৎ সিপিইউটি একটা সিপিইউর উপরে আরেকটা পার্ট থাকে। তো এই আরেকটা পার্ট থাকে, এটা অত্যন্ত যত্ন সহকারে আমরা প্রথমেই এর আইসির রিভলগুলো করে নিয়েছি এবং খুব ভালো করে এটা ক্লিন করে নিয়েছি। তো এখন আপনাদের সম্মুখে আমরা আইসির যে দুটি পার্ট আছে এর নিচের পার্টটা সংযোজন করার চেষ্টা করব। তো এর সাথে একটা জিনিস বলে রাখা প্রয়োজন, সাথে যে গোল্ডেন কালারের একটা প্লাস্টিকের পলির মতো দেখা যাচ্ছে, এটা আমরা এই কারণে দিয়ে নিই যে এর পাশের কোনো আইসিতে যাতে হিট না লাগে, হিট লাগলেও যেন সেটা গলে না যায়, কারণ আইসির ভলগুলো তো খুব নরম থাকে। তো এই হিটসিং পেপারটা মোটামুটি 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে, তাতেও সে পুড়ে না বা নষ্ট হয় না, গলে না। হ্যাঁ, ঠিক আছে। আমরা এখন আইসিটা এখানে প্রতিস্থাপন করব। আইসির নিচের পার্টটি প্রথমে সংযোজন করার চেষ্টা করছি। তো এইখানে একটি কথা বলে রাখা প্রয়োজন, আইসির চারপাশে একটা মার্ক থাকে গোল্ডেন কালারের। এই মার্ক দেখে সঠিকভাবে সুন্দরভাবে আইসিটাকে বসায় নিতে হবে। আইসিটাকে বসানোর পরে আমরা হট এয়ার গান হিট দেব। হট এয়ার গানে হিট দেওয়ার ব্যাপারে আপনাদের সম্মুখে যদি কিছু বলি, অনেক সময় দেখা গেছে যে আমি নির্দিষ্ট একটা হিটের কথা বলে দিলাম, ওই মাত্রার হিট দিয়ে অনেকে কাজ করার চেষ্টা করে। তো এই ক্ষেত্রে একটা সমস্যা হয়, এক এক ধরনের হট এয়ার গান থেকে এক এক ধরনের হিট আসে। আমার হট এয়ার গানে 300 350 হিট দিলে যা হবে, হয়তো আপনার এটার ভিতরে তার চেয়ে 350 দিলে বেশি হয়ে যাবে। এই জন্য কতটুকু হিট দিতে হবে সেই ব্যাপারগুলো নিজে নিজে কিছু আইসি যখন আপনারা উঠাবেন এবং লাগাবেন, তা থেকেই এক সময় ধারণা চলে আসবে যে এই পরিমাণ হিট দিয়ে হয়তো আইসিটা উঠাইতে হবে। তো আমি যে হট এয়ার গানটা ব্যবহার করতেছি সেটা হলো কুইকের 857 DW5। এই সেটটাতে আমি আপাতত হিট দিছি 350 এবং এয়ার রয়েছে 40। তো আমরা হিটের মাধ্যমে আইসিটাকে এখানে সঠিকভাবে প্রতিস্থাপন করার চেষ্টা করছি। বন্ধুরা, হোয়াটসঅ্যাপে আমার এখানে নাম্বার রয়েছে, যারা কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো সর্বোপরি আমরা এই আইসিগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যদি কোনো সমস্যা আপনাদের কোনো মোবাইলে হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কুরিয়ারে সেট পাঠিয়ে দিলে আমরা সেটা গ্রহণ করি। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, এর মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার সেটের সমস্যাগুলো দেখে বুঝে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা সেটা সমাধান করে আবার আপনাকে ডাকযোগে পাঠিয়ে দেব, অথবা কুরিয়ার অথবা এসএ পরিবহন এগুলোর মাধ্যমে আপনাদের কাছে সেটটা আবার পাঠিয়ে দেব। তো এই মুহূর্তে আমার প্রথম স্তরের আইসিটি মোটামুটি লাগানো হয়েছে। তো এই মুহূর্তে একটু হাওয়া দিয়ে এটাকে একটু ঠান্ডা করার চেষ্টা করি। তার পরবর্তীতে আমরা এর দ্বিতীয় পার্ট সংযোজন করব। তো আমাদের এই আইসিটা লাগানোর পরে যদি কিছু দিয়ে হাওয়া দেই তাহলে একটু দ্রুত এটা ঠান্ডা হয়। এই জন্য আপনাদের সম্মুখে এটা একটু হাওয়া দিচ্ছি।
হ্যাঁ, এখন আমরা দ্বিতীয় স্তরের আইসিটি প্রতিস্থাপন করব। সেটা এর হাওয়া দেওয়া হচ্ছে। বন্ধুরা, এখানে একটা জরুরি বিষয়, আমাদেরকে এটা মেপে নিতে হবে যে আইসিটা প্রতিস্থাপনের পরে আমাদের কোনো পার্টে শর্ট হয়ে গেছে কিনা, গ্রাউন্ডের সাথে এটা মেপে আমরা বুঝতে পারবো যে এর কোনো শর্ট আছে কিনা। তো সর্বোপরি আমরা আপনাদের জন্য অত্যন্ত কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি। আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহ বাড়ানোর চেষ্টা করবেন। এখানে আমরা আগে পেস্ট বসিয়ে নিয়ে এটাকে দ্বিতীয় পার্টটা সংযোজন করব। বন্ধুরা দেখছেন আমি এখানে সূক্ষ্মভাবে এই পেস্ট সংযোজন করার চেষ্টা করছি। এর পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। আমি আসলে ব্যস্ততার ভিতরে ভিডিও করে থাকি, এজন্য খুব ভালোভাবে আপনাদেরকে হয়তো ভালো রেজলিউশনের ক্যামেরা দিয়ে ভিডিওগুলো দেখাতে পারতেছি না। যত দ্রুত সম্ভব একটা ভালো ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা এর A50 সেটের দ্বিতীয় স্তরের আইসিটা সংযোজন করব, তারপরে ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথমে আমরা আপনাদেরকে সেটটা কাজ সম্পন্ন করে প্রথম ক্লিপটুকু, মানে একেবারে ওকে হওয়ার সেই ক্লিপটুকু আমরা দেখিয়েছি। বন্ধুরা, আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য আমাদের যে গ্রুপটা রয়েছে বিটেল, এখানে যোগাযোগ করতে পারেন। বিটেলে যারা আমাদের সদস্য হবেন, ইনশাল্লাহ আমরা সফটওয়্যারের সকল ধরনের সাপোর্ট আপনাদেরকে দিব। যারা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে আছেন, যাদের পক্ষে এই সবগুলো সফটওয়্যারের ডিভাইস হয়তো কেনা সম্ভব হয়ে ওঠে না, তাদেরকে আমি বলবো যে আমাদের এই 2000 টাকায় একটা সদস্য করছি। তাতে আনলক টুল, সিমেরা, Z3X এর ক্রেডিট, এগুলো আমরা অনলাইনে আপনাদেরকে দিয়ে হেল্প করব। তো সর্বোপরি আমি আপনাদের কাছে যে প্রস্তাবটা রাখবো, আমাদের সাথে সম্পৃক্ত থাকুন বিটেল সাপোর্ট টিমের মাধ্যমে। ওই সাপোর্ট টিমে আমাদের 10 জন অ্যাডমিন রয়েছে। 10 জন অ্যাডমিন আপনাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করবে। সর্বোপরি আমাদের যারা প্রিমিয়াম সদস্য, তাদের জন্য তো বললামই যে 2000 টাকায় সদস্য হলে আমরা আপনাদেরকে 1 বছর পর্যন্ত সেবা দিয়ে যাব। সফটওয়্যারের যত ধরনের সেবা রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। যেমন ইজি ফার্মওয়্যার, হালাপটেক, এর ফাইলগুলো আমরা আপনাদেরকে ফ্রি দিব। তো বন্ধুরা, আইসিটি প্রায় শেষের দিকে লাগানো, আমরা সুন্দরভাবে সেই আইসিটা সংযোজন করব। তো আইসিটার এখানে তাপমাত্রাটা খেয়াল রাখতে হবে। আর সর্বোপরি সবচেয়ে বেশি গুরুত্বর সাথে যে জিনিসটা বিবেচনা করতে হবে, যারা নতুন আইসিগুলো লাগানোর চেষ্টা করতেছেন, তাদের উপর্যুপরি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প নাই। আপনি যে প্রথম ধরবেন সেদিনই সেটটা ওকে হয়ে যাবে, এটা আসলে কল্পনা করার যায় না। তো আমাদের যেভাবে কাজটা করতে হবে, সবসময় আমরা লক্ষ্য রাখবো যেন সঠিক মাত্রায় তাপমাত্রাটা ঠিক রেখে কাজ করি। অতিরিক্ত তাপ যদি পড়ে তাহলে হয়তো মাদারবোর্ড ফুলে উঠবে। এছাড়া আইসিটাও অনেক সময় অতিরিক্ত হিটে নষ্ট হয়ে যায়। যারা প্র্যাকটিস করবেন, তারা দেখা যায় যে এক পিস 2 পিস এরকম 10টা কাজ করলে হয়তো একটা কাজ ওকে হবে না। কিন্তু আসলে যেদিন আপনার হাতে প্রথম কাজটা ওকে হয়ে যাবে, সেদিন দেখবেন যে সত্যি সত্যি আপনার মনটা অনেক ভালো লাগবে। তো
তো এই ডাবল ডেকারের আইসিতেই প্রথম আপনারা প্র্যাকটিস করবেন না, ছোট ছোট ইএমএমসিগুলো উঠিয়ে তারপরে কম দামি সেটের ইএমএমসিগুলো উঠিয়ে ওইখান থেকে প্র্যাকটিসটা শুরু করতে পারেন। তার পরবর্তীতে দেখা গেছে যে এই আইসি উঠানো এবং বল করার প্লেট, হট এয়ার গান, এর যে কোনো জিনিস আমাদের কাছ থেকে ইচ্ছা করলে আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা এই যে আপনাদের হট এয়ার গান, তারপরে পাওয়ার সাপ্লাই, মাইক্রোস্কোপ, এগুলো আপনাদেরকে অনলাইনে সরবরাহ করব। আমাদের দোকান সুন্দরবন স্কোয়ারের ৫ম তলায়। এখানে আমাদের একটা ট্রেনিং সেন্টার রয়েছে। যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। বন্ধুরা, মোটামুটি আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা এই হিটসিংটাকে উঠাবো, হিট প্রোটেক্টর এই প্লাস্টিকটাকে উঠিয়ে তার পরবর্তীতে আপনাদেরকে ওপেন করে দেখানোর চেষ্টা করব। অবশ্য এই ওপেন করে আমি প্রথমেই ভিডিওর একটা কাটিং আপনাদেরকে দেখিয়েছি। সবচেয়ে কাজ করার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে আপনার টেবিলটা অবশ্যই নিট অ্যান্ড ক্লিন হতে হবে। আপনি যেন একটা কাজ করতে বসে স্বাচ্ছন্দ্য ফিল করেন। আমি অনেক টেকনিশিয়ান বন্ধুদের টেবিল লক্ষ্য করছি, তারা এমন একটা অবস্থায় রাখে যে ওইখানে কাজ করলে কি মানে এমন হিজিবিজি একটা অবস্থা থাকে যেটা স্বাচ্ছন্দ্যের সাথে কাজ করা যায় না। তাই কাজ করার পূর্বে আমাদেরকে যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হলো যে টেবিলটা অবশ্যই নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। তো আমাদের মোটামুটি আইসির কাজটা কমপ্লিট করছি, সেটটা এখন ওপেন করব। তো বন্ধুরা অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই আমি এই সেটটাকে ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা সুন্দরবন স্কোয়ার মার্কেটে আসবেন, আমাদের ট্রেনিং সেন্টারে এসে যদি আপনি পরিচয় দেন যে আপনার ভিডিও থেকে আপনাদেরকে আপনার অ্যাড্রেসটা নিয়ে আসছি, আমরা অত্যন্ত খুশি হব। আর হোয়াটসঅ্যাপে আমরা সার্বক্ষণিক আপনাদের বিভিন্ন সাহায্য সহযোগিতা করে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের সেটটা ওপেন হচ্ছে, এই মুহূর্তে আমরা অপেক্ষা করব। আগে সেটটা ওপেন হওয়ার সাথে সাথেই সেটা রিস্টার্ট করতো। তো এখন সেটটা ওপেন হচ্ছে, আমরা ওপেন হওয়া পর্যন্ত অপেক্ষা করি, ইনশাল্লাহ দেখব। আমাদের সেটটা পরিপূর্ণরূপে ওপেন হয়ে গেছে। তো এর আগে এতটুকু ওপেন হইতো না, সে ওপেন করতে গেলেই সাথে সাথে এটা রিস্টার্ট হয়ে যেত। তো আমাদের কাজটা সম্পন্ন হয়েছে। যারা ভিডিওটা দেখছেন সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আমাদের গ্রুপ বিটেল সাপোর্ট টিম, বিটেল লিখে সার্চ দিলেই ফেসবুকে এই গ্রুপটা পাওয়া যাবে, অথবা ডিসক্রিপশন বক্সে আমি আপনাদের জন্য গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখছি। আমাদের সাথে সদস্য হন এবং যে কোনো হার্ডওয়্যার এবং সফটওয়্যারের ব্যাপারে আমাদের সাথে পরামর্শ করুন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সবগুলো বিষয়ে যতদূর সম্ভব সাপোর্ট দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।